প্রকৃতিকূলে আমাদের জীবনে অবিরাম ছুটে চলা। জীবিকার তাগিদে আমরা প্রতিনিয়ত সংগ্রাম করি, আর এই সংগ্রামের প্রতিটি ধাপে জড়িয়ে থাকে প্রকৃতির অনবদ্য ছোঁয়া। ভোরের আলোয় ফোটার সাথে সাথে কিষান ছুটে যায় তার ফসলের মাঠে, জেলের নৌকায় ভেসে চলে নদীর বুকে, আর কাটরিয়া পাড়ি জমায় গভীর অরণ্যে। সূর্যের প্রখর তাপ, বৃষ্টির স্নিগ্ধ ধারা কিংবা রাতের শান্ত নীরবতা সবকিছুই তাদের নিত্য সঙ্গী। প্রকৃতির এই অপার সৌন্দর্যের মাঝে তারা খুঁজে নেয় তাদের জীবন ধারণের রসদ, টিকিয়ে রাখে নিজের অস্তিত্ব।